আসসালামু আলাইকুম আপু, আপনার প্রজেক্টটা রেডি হয়ে গেছে। আপনি যেমনটা চেয়েছিলেন যে যখনই বৃষ্টি পড়বে তখন অ্যালার্ম বাজবে, যখন বৃষ্টিটা পানি শুকিয়ে যাবে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি পড়লো, অ্যালার্মটা বাজতেছে, যখনই পানি শুকিয়ে যাবে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। তো এই প্রজেক্টে আমরা ব্যবহার করেছি একটা রেইন সেন্সর, তো এটা এবং পাওয়ার দেওয়ার জন্য একটা ব্যাটারি, এই যে এটা, এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য চার্জিং মডিউল, এবং পাওয়ারটাকে অন অফ করার জন্য একটা সুইচ। তো ভোল্টেজটাকে বৃদ্ধি করার জন্য আমরা একটা বুস্ট মডিউল ব্যবহার করেছি, যে এইটা। আর এটা বাজার শব্দ উৎপন্ন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুবই সুন্দরভাবে গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। তো আপনারা আমাদের কাছ থেকে এরকম সার্কিট বানিয়ে নিয়ে আপনাদের প্রজেক্টে বসাতে পারবেন। তো যে কোনো ধরনের বিজ্ঞান প্রজেক্ট আমাদের কাছ থেকে নেওয়ার জন্য গুগলে গিয়ে বিজ্ঞান প্রজেক্ট লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।